এটা আমাদের ফার্স্ট হোম ডেলিভারি। আমরা লাস্ট অনেকদিন থেকে ট্রাই করছিলাম যাতে আমাদের প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি দিতে পারি, এবং আমাদের যে সুবিধার বা আমাদের যেটা যে সুবিধার আমরা কাস্টমারকে দিয়ে থাকি সেটা যাতে ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত আমরা দিতে পারি, সেটা কিন্তু বরাবরই চেষ্টা করি। তো আমরা আশা রাখছি আমরা নেক্সট টাইমেও যাতে হোম ডেলিভারি দিতে পারি, বা কেউ যদি আমাদেরকে রিকোয়ারমেন্ট পাঠায়, ফোন করে, টেক্সট করে, আইদার আমাদের চ্যানেল আছে, গ্রুপ আছে, সমস্ত সুবিধা রয়েছে। পাশাপাশি আমাদের নিজস্ব ব্যক্তিগত অনলাইন সাইটও আছে, সেখান থেকেও আমাদের অর্ডার করা যেতে পারে। ভিভো Y16 আনবক্সিং করবো, 4GB 64GB। গর্জিয়াস এবং কতটা আকর্ষণীয়, শুধু চার্জার আসছে, কেবল আসছে, চার্জারের পিন আসছে। তবে ফোনের কোয়ালিটি আগের তুলনায় এখন অবভিয়াসলি অনেক বেটার আসছে। এখন ফোনটাকে একটু অন করে দেখাবো। থ্যাংক ইউ গাইস, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং